আসসালামু আলাইকুম। আপনারা যারা শার্পের নন ফ্রস্ট এই ফ্রিজটা ব্যবহার করে থাকেন, অনেক সময় এটার কমপ্লেইন আসে যে পানি পড়ে, কিন্তু এটার কাজ করলেও সমাধা হয় না। এটা যদি আপনারা 2 ঘন্টা বা 3 ঘন্টাও কাজ করান, বা যেই টেকনিশিয়ান এসে কাজ করবে বা গরম পানি ঢালবে, তারপরেও এটা কাজ হবে না। এটা সাধারণত এটার সমাধা দিতে হয়। আপনাদের যদি এরকম অবস্থা হয় যে ফ্রিজটা দিয়ে প্রচুর পরিমাণে নর্মাল হয়ে ফ্লোরে পানি চলে আসে, এটা সাধারণত প্রতিদিন ফ্রিজটা যখন অটো হয় তখনই এই পানিটা পড়ে। এরকম যদি পানি পড়ে থাকে আপনাদের ফ্রিজ, সবসময় অবশ্যই এটা কাজ করিয়ে নিতে হবে। আর এই ফ্রিজটা আপনার ফ্রিজটা আপনি নিজেই ঠিক করে ফেলতে পারেন, এটা কাউকে দেখাইতে হবে না। আর যদিও কাউকে দেখান, সে সমাধা করতে পারবে না। সে যদি 2 ঘন্টা 4 ঘন্টা বা 5 ঘন্টাও কাজ করে, সমাধা করতে পারবে না। কিন্তু আপনারটা আপনি নিজেই করে ফেলতে পারবেন, অটো এটা ঠিক হয়ে যাবে। পানি পড়া, এটা মূল সমস্যা হচ্ছে পানি পড়ে। যাদের বলেন যে পানি পড়ে নর্মাল দিয়ে ফ্লোরে পানি চলে আসে ভেজিটেবল বক্সের নিচে দিয়ে, তাদের জন্য বলা, পানিটা পড়া বন্ধ করতে চাইলে আপনারা এটা কাজ করতে হবে। এটা হচ্ছে এটার ডিপটা, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপের সাইডটা এটা উপরে হচ্ছে, আর নর্মালেরটা হচ্ছে নিচে। এটা হচ্ছে ফ্রিজার অংশ, নিচে হচ্ছে রেফ্রিজারেটর অংশ। আপনারা যদি এটা কাজ করতে চান, ওই ক্ষেত্রে নিজেই ঠিক করতে চান, নিজেই করতে পারেন। আর বাইরের লোক দিয়ে যদি আপনারা টেকনিশিয়ান এনে কাজ করাইতে চান, ওই ক্ষেত্রে কাজ করে আপনার ফ্রিজ ওকে করতে পারবে না। এটা আপনারা প্রথমত, এটা যদি আপনাদের এক্সট্রা ডিপ ফ্রিজ থেকে থাকে, প্রথমত আপনাদের ডিপের সমস্ত ডিপটা খালি করে ফেলতে হবে। ডিপের মাছ মাংস সব বের করে ফেলতে হবে, এবং নর্মালেরও খাবার বের করে ফেলতে হবে। বের করে প্রথমত আপনাদের ফ্রিজের সুইচটা অফ করে দিতে হবে। তারপরে ফ্রিজের সুইচ অফ করার পরে আপনারা অবশ্যই ডিপের যে পার্টটা আছে, ডিপের দরজাটা, সেটা অবশ্যই কিছুটা ফাঁকা রেখে ফ্রিজটা অফ করে দিতে হবে। এখন ফ্রিজটা অফ করবেন কতক্ষণ, সেটা হচ্ছে এটা 2-1 ঘন্টা অফ করলে হবে না, বা 2-3 ঘন্টা অফ করলে হবে না। এটা মোটামুটি আপনাদের 24 ঘন্টা অফ রাখতে হবে। অবশ্যই ফ্রিজের দরজা খোলা রাখতে হবে। আর এটা যদি 2-3 ঘন্টা পানি দিয়েও যদি ওয়াশ করতে চান, মানে ড্রেন লাইন যদি পরিষ্কার করতে চায় কোনো টেকনিশিয়ান, ওই ক্ষেত্রেও সে এটাও ড্রেন লাইন আপনার ওয়াশ হবে না বা ঠিক হবে না। কারণ এটা হলো সাধারণত পানিটা পড়ে এই মডেলটায় ফ্রিজের যে ড্রেন লাইনের ভিতরে যে ড্রেন পাইপটা, ওইটার ভিতরে বরফ জমে যায়। আর এটার বরফটা জমার উদ্দেশ্য, এই ড্রেন লাইনটা খুবই ছোট থাকার ফলে এখানে বরফটা জমে যায়, প্লাস ছোট থাকে, প্লাস এইটা আপনার এল টাইপের ড্রেন লাইনটা হয়ে থাকে, এল হয়ে ড্রেন হয়। হ্যাঁ, তো এল টাইপের হওয়ার ফলে এটা পানিটা সরাসরি চলে যায় না ট্রেতে। এটা দেখা যায় এল হয়, প্লাস এটা লাইনটা ছোট থাকার ফলে এটা ড্রেনটা হইতে সমস্যা হয়। তো আপনারা এটাকে যদি নিজেই ঠিক করে ফেলতে চান, ওই ক্ষেত্রে অবশ্যই আপনাদের এটা 24 ঘন্টা বন্ধ রাখতে হবে। 24 ঘন্টা বন্ধ রাখলে ফ্রিজটা ঠিক হয়ে যাবে। তো 24 ঘন্টা পরে কি করবেন, আপনার ফ্রিজটা সুন্দরভাবে পরিষ্কার করে শুকনো করে মুছে আপনি অবশ্যই 2-3 ঘন্টা ফ্রিজটা চালাইতে হবে। চালানোর পরে আপনি খাবার রেখে দিতে পারেন। তো ওই ক্ষেত্রে আশা করা যায় ইনশাল্লাহ আপনার ফ্রিজটা অটোই ঠিক হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, যদি অন্য কোনোভাবে পানি পড়ে, যেরকম এটা যদি দেখেন ভেজিটেবল বক্স হয়ে পড়ে, যেরকম এখানে দেওয়া আছে, দেখা যাচ্ছে ভেজিটেবল বক্সের নিচে যে দেখেন এখানে পানিটা আসতেছে, হ্যাঁ, বক্সটার নিচে এসে বক্সটার নিচ থেকে আপনি গড়িয়ে পানিটা পড়ে নর্মাল হয়ে, মানে ডিপের থেকে পানিটা আসে
নর্মাল হয়ে যেখানে কুলিংটা কুলিং ডিপ থেকে নর্মালে কুলিংটা আসে ওই রাস্তাটা দিয়ে পানিটা নিচে ভেজিটেবল বক্সে এসে জমা হয়, বক্সের নিচে এসে জমা হয়, তারপরে আস্তে আস্তে করে এভাবে করে ফ্লোরে চলে আসে। তো এভাবে এরকম যদি আপনারা অবশ্যই যখন দেখবেন বক্সের নিচে পানি আসে কি না, যদি দেখেন যে বক্সের নিচেই পানি, অবশ্যই বন্ধ করলে ঠিক হয়ে যাবে। আর একটা হলো অনেক সময় দেখবেন ব্যাক সাইডে পেছনের দিকে পানি পড়ে, তো ওই ক্ষেত্রে অনেক সময় সাকশন লাইন ঘামিয়ে পানি পড়ে থাকে, হ্যাঁ এরকম হয়ে থাকে। বা অনেক সময় দেখা যায় ট্রে ওভারফ্লো হয়ে পানি পড়ে, এটা হলে আপনি বুঝতে পারবেন। আর সাধারণত ভেজিটেবল যখনই দেখবেন ভেজিটেবল বক্সের নিচে পানি, তখন ভেবে নেবেন এটা অবশ্যই ড্রেন লাইনটা বন্ধ হয়ে গেছে। তো আপনারা যদি এটা করতে চান করতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর